আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আমার ভাই বন্ধুগণ, এই যে আপনারা দেখতেছেন একটা ছোট জেনারেটর। তো এই জেনারেটরটা আসলে কী হয়েছে সে বিষয়টা আপনাদেরকে বলবো। আসলে এরা বলতেছে যে ইলেকট্রিক্যাল সমস্যা, তো সেই জন্য আমরা আসছিলাম। তাই এসে দেখি যে না, জেনারেটরটা আসলে ইলেকট্রিক্যাল সমস্যা না, এটা আরও অন্য সমস্যা, মেকানিক্যাল সমস্যা। বেশ, এটা জেনারেটরটা কী হয়েছে আপনারা দেখুন। এই যে এই এই যে মোটরটা, এটা আসলে আমাদের যে এইখানে যে ডিজেলটা আসলে সাপ্লাই দেয়। আর ডিজেলটা যদি অ্যাকুরেটভাবে না যায় তাহলে জেনারেটরটা কী করবে, আপ ডাউন করবে। তো আমাদের এই যে এটার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই যে দেখুন এটা ভেঙে গেছে, এখান থেকে ভেঙে চলে আসছে। তো ভেঙে চলে আসছে। আর এটা হলো ফিল্টার। তো ফিল্টারে দিয়ে ডিজেলটা আসতেছে, ফিল্টারে দিয়ে ডিজেল আসে, এটা যেহেতু সম্পূর্ণ ডিজেলের, ফিল্টারে দিয়ে ডিজেল আসে। তো এখান দিয়ে আমাদের যে জেনারেটরের মধ্যে মনে করেন যে এখানে স্প্রে হবে। তো এটা এই যে লড়ার কারণে, যেহেতু এটা ভাইব্রেশন হয়, লড়ার কারণে সাউন্ডটা উলটপালট হয়। আর কীরকম হচ্ছে সেটা বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো কথা বললে শুনবেন না। এই যে দেখুন, আশা করি বুঝতে পারতেছেন যে এটা এই যে এই কারণে, লড়ার কারণে বা ভাইব্রেশন হওয়ার কারণে জেনারেটর স্পিড আপ ডাউন হইতেছে। তো এখন কী করতে হবে, এটার খুলে মেকানিকের বলবো, আমরা তো আর করবো না, এটা আমাদের কাজ না। তো এই যে এখান থেকে ভেঙে গেছে, মেকানিকে আইসা এটা খুলে এখানে স্ট্যান্ডটা ঠিক করে দিবে, তাহলে হয়ে যাবে। তো আপনারা আসলে হতকম্ব হবেন না, বা টেনশন করার কোনো কারণে নাই। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকবেন। তো আমাদের চ্যানেলে আপনারা সব ধরনের ভিডিও পাবেন। তো আমাদের এই সম্পূর্ণ জেনারেটরটা 5,000 কিলোওয়াট। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এই জেনারেটর দিয়ে আসলে একটা এসি চালানো খুব সুন্দরভাবে, একটা এসি চালানো যাবে। 2 টনি বা 2.5 টনি এসি, একটা এসি চলবে। আর যদি ছোটো এসি হয় তাহলে 2টা এসি চলবে। তো আশা করি বুঝতে পারছেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। وقاعدة هذا ممكن مقصود نسوي لحام اي شيء ما يرفع هذا ترمبة بس هو ظبط ميكانيكي. لازم ثابت. ايه لازم ثابت. اذا اوكي، السلام عليكم ورحمة الله وبركاته. ভালো থাকবেন।